বিরতির পর আবারও আমন্ত্রণ বাংলা টিভির বিশেষ অনুষ্ঠান বাঙালির জন্মতিথি জন্মযুদ্ধ বিজয় একাত্তরে। মনে পড়ে বট, রাজপথ, পিচ, মনে পড়ে ইতিহাস, যেন সাগরের উথলানো জল নেমেছে পিচের পথে, মানুষের ঢেউ আছড়ে পড়েছে ভাঙা জীবনের কুলে। মনে কি পড়ে না, মনে কি পড়ে না, মনে কি পড়ে না কারু, কি বিশাল সেই তাজা তরুণের মুষ্টিবদ্ধ হাত, যেন ছিঁড়ে নেবে গ্লোভ থেকে তার নিজস্ব ভূমিটুকু। জয় মা বলে ভাষা তরী,
জয় মা বলে ভাষা তোরি, এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরি। তোতা খালা, পাখির নামে তোমার নাম কে রেখেছিল জানি না, সবুজ তোমার খুব পছন্দের রং ছিল। জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা, যখনই তোমার কথা ভাবি চোখে ভেসে আসে শুধু সবুজ আর সবুজ। সেই সবুজের ভেতর দেখি লাল রক্তের ছোপ, কটা গুলি লেগেছিল তোমার শরীরে, তোমার সবুজ শাড়ি কতখানি লাল হয়েছিল তোতা খালা। যখন পতাকাকে স্যালুট করি তখন তোমাকেই অভিবাদন জানাই, যখন পতাকার নিচে এসে দাঁড়াই তখন আসলে তোমার স্নিগ্ধ আঁচলেরই স্নেহে জড়াই। এই পতাকার জন্যে আজ আমার এক চোখে অশ্রু আর অন্য চোখে অগ্নি। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটি কোমলে আমার চরণ চিহ্ন ফেলে, তেরো শত নদী সুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলি থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কই বর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামের চিত্রকলার থেকে, এসেছি বাঙালির আউল বাউল মাটির দেউল থেকে, এসেছি বাঙালির ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালির রাষ্ট্রভাষা লাল রাজপথ থেকে, আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, সুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, একসাথে আছি একসাথে বাঁচি একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে, হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে, এনেছে জীবনটা
আবার এসেছি ফিরে বাংলার বুকে আছি দাঁড়িয়ে এনেছে হাতিয়ারহীন প্রস্তুতি নেই এলো যুদ্ধের ডাক এলো মৃত্যুর এলো ধ্বংসের রক্ত মাখানো চিঠি গ্রাম থেকে গ্রামে মাঠ থেকে মাঠে গঞ্জের সুবাতাসে সে চিঠি ছড়ায় রক্ত খবর সে চিঠি ঝরায় খুন স্বজনের হাড়ে করটিতে জ্বলে সে চিঠির সে আগুন রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো প্রিয় দর্শক আপনারা দেখছিলেন বাংলা টিভির বিজয় দিবসের বিশেষ অনুষ্ঠান বাঙালির জন্মতিথি জন্মযুদ্ধ একাত্তর একাত্তর থেকে আজ বিদায় নিচ্ছি আপনারা সবাই ভালো থাকবেন